ও বাবা বাবা, বলো না আমি কবে এরকম হিরো হব? আরে হবি হবি, আমিও মাঝে মাঝে ভাবি ভগবান একটু বেশি টাইম নিয়ে আমাকে বানিয়েছে, তাহলে এত হ্যান্ডসাম স্মার্ট কেউ হয়। আমি অ্যাকশন করলাম আর ক্রেডিটটা নেবেও। তাতে কি হয়েছে, তুলতে একদিন হবি রে। একদিন সত্যি হবে, দেখেছি স্বপ্ন আমি এ চোখে। আমার মেয়ে লিজা টলিউডে এই ছবিটার হাত ধরে ডেবিউ করতে চলেছে, কিন্তু হিরো কে হবে? অন্যজন রুদ্র। আর কটা দিন বাদে আমি আর নরমাল জুনিয়র আর্টিস্ট থাকবো না, আমি হয়ে যাবো মিস্টার হিরো। আমি যে হিরো হব, অভিনয়ে ফাটিয়ে দেব বাংলা বোম্বে দু জায়গায় রাজ করব। রঘুবীর বসুর একমাত্র নাতনি মামারি ঘুরতে আসছে, নাম তিথি, দেখতে না খুব সুন্দর, তোর সাথে ফাটাফাটি মানাবে। আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, চলো চলো আমরা সবাই চলে যাই, চলো চলো আসি। দিদি তোকে রুদ্রতা বাড়ি ছেড়ে দেবে। প্রথম দেখাতেই তাকে আমি মন দিয়ে ফেলেছি, তার চোখ তার হাসি সবই যেন সবার থেকে আলাদা। কিছু কিছু কথা যে বলা হয়ও হয়নি তোমায়। আমি বিখ্যাত প্রোডিউসার অভয় সিনহার একমাত্র মেয়ে লিজা সিনহা, আমার আবার টাকার অভাব আছে নাকি? Congratulations, you are selected. তুই যে আমার মিষ্টি সোনা চাঁদের কণা, তোর সাথে হয় না কারো কোনো তুলনা। রুদ্র জগৎ এখন অনেক আলাদা স্বপ্ন, জীবনের কবিতা লেখা খুব সহজ, কিন্তু কবিতার মতন জীবন সাজানো অনেক কঠিন। আমার নাম রতন পাজা, যেটা চাই সেটা আমি পাই, আর না পাই সেটা আমি চিনি। ওই রেল লাইনের পাশের জমিটা যেটা আপনার নামে আছে সেটা আমার চাই। না, ওই জমি আমি তোমায় দিতে পারবো না, চাষিরা ওখানে চাষবাস করে তাদের জীবিকা চালায়। সব ছড়খড় ছড়খড় হয়ে যাবে। আমি আপনার ছবি করব না স্যার। ইউ আর ফিনিশড রুদ্র। একটা ছেলের তিল তিল করে করে ওটা স্বপ্ন এভাবে ভেঙে গেল। সবে মাত্র 7 দিন হলো, 7 বছরের জেল কেটে এসেছে, তোমার মতো সুন্দরী আমি দেখিনি। আমার একে চাই বাবা। এইবার দেখ মজা। আমি চাই যে আমাদের বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। রুদ্র আপনার একমাত্র পথের কাঁটা, আমারও পথের কাঁটা। তিথি নিজের ইচ্ছা বিয়ে করছে, ও বিয়ে করুক, ও যদি সুখী হয় হোক। আরে হবে কি করে, ও তো একটা ফকির। শুধু স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন আমি পূরণ করবই আমার মা বাবার জন্য। নতুন খবর এলো আজি, নতুন খবর এলো আজ সকালে, আকাশ বাতাস হলো মলো মলো, অনেক দিনের স্বপ্ন আজ সত্যি হলো, অনেক দিনের স্বপ্ন। স্বপ্ন রুদ্র কোথায়? আমাদেরই গায়ের ছেলে হিরো হলো। আমার বাবাকে মেরেছিস, আগে তোকে শেষ করব তারপর কি? আমি শুধু সিনেমা হিরো হব না, আমি বাস্তব হিরো হব। যা পাখি যা।